ভয়াবহ দাবানলের কবলে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি ও নিউ ইয়র্ক অঙ্গরাজ্য। আগুন প্রথমে নিউ জার্সিতে লাগলেও পরে তা নিউ ইয়র্কেও ছড়িয়ে পড়ে। এখন পর্যন্ত পুড়ে গেছে অঙ্গরাজ্য দুটির ২৫০০ একরের বেশি বনভূমি। বন্ধ রাখা হয়েছে নিউ জার্সির বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক। অঞ্চলটির বেশ কিছু ঐতিহাসিক স্থাপনাও হুমকির মুখে পড়েছে বলে জানায় কর্তৃপক্ষ। অসময়ে নিউ ইয়র্কে দাবানলের ঘটনায় হতবাক বাসিন্দারা, ক্ষয়ক্ষতির আশঙ্কায় দিশেহারা কৃষকেরা। জানা গেছে, শুষ্ক আবহাওয়া ও উত্তরের প্রবল বাতাসের কারণেই নিউ জার্সি সীমান্ত থেকে নিউ ইয়র্ক সীমান্তে আগুন ছড়িয়ে পড়ে। Pretty large wildfire going here on the border of New York and New Jersey. We have 0% containment. অঙ্গরাজ্য দুটির সীমান্তে আগুন নেভাতে গিয়ে ১৮ বছর বয়সী ড্যারিয়েল ভাস্কুয়েজ নামের এক দমকল কর্মীর মৃত্যু হয়েছে। শনিবার বিকেলে আগুন নিয়ন্ত্রণে আনার সময় গাছ ভেঙে পড়লে নিহত হন তিনি। নিউ জার্সির আবহাওয়া দফতর জানায়, নিউমার্ক শহরে ১৯৪৯ সাল থেকে গত অক্টোবর ছিল সবচেয়ে শুষ্কতম অক্টোবর মাস। ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে আনতে ৭৫ দমকল কর্মী ও ২০০ জন স্বেচ্ছাসেবী কাজ করছেন। আগুন নিয়ন্ত্রণের পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের খাবার ও পানি সরবরাহ করছেন তারা। কাকলি আখতার, সময় সংবাদ।